হে বন্ধুরা, খামা বাংলা ইউটিউব চ্যানেলে সকলকে স্বাগত জানাই। আজ আমি আপনাদেরকে দেখাতে চলেছি বিশ্বের সবচেয়ে সুন্দর এক চোখ ধাঁধালো বিশ্বের এক স্বপ্নের দ্বীপ, যেখানে গেলে মন পুরো আনন্দে ভরে উঠবে, সব দুঃখ কষ্ট সব কিছু হারিয়ে যাবে। খুব সুন্দর এক দ্বীপ। 2019 সালে বিশ্বের শান্তিসূচক অনুযায়ী মরিশাস আফ্রিকার সবচেয়ে শান্তিপূর্ণ দেশের স্বীকৃতি লাভ করে। অপূর্ব সৌন্দর্যময় এই দ্বীপটির নাম মরিশাস। মরিশাস আফ্রিকার দক্ষিণ পূর্ব উপকূলের সন্নিকটে ভারত মহাসাগরে অবস্থিত। এটি ক্ষুদ্র দ্বীপ। দেশটির রাজধানীর নাম পোর্ট লুইস, যা দেশটির প্রধান সমুদ্র বন্দর হলো মরিশাস, যেখানে আগ্নেয় দ্বীপ, যেটি চারপাশে আগ্নেয় প্রাচীর দিয়ে বেষ্টিত ছিল। এখানে চমৎকার প্রাকৃতিক পোতাশ্রয় আছে, যেখানে সমুদ্রগামী জাহাজগুলি লঙ্গর ফেলতে পারে। মরিশাসের প্রধান প্রাকৃতিক সম্পদ উর্বর মাটি। দেশের অর্ধেক জমিতেই কৃষিকাজ হয়ে থাকে। এখানে প্রধান কৃষিকাজ করা হয়, যেমন আখ চাষ করা হয়। আখ থেকে তারা চিনি ও ঝোলা গুড় বিশেষ করে রপ্তানি দ্রব্য হিসাবে কাজ করে, এবং অনেক ট্যুরিস্ট এখানে হানিমুনের জন্য আসে, ঘুরতে আসে। খুব সুন্দর। এখানে সমুদ্র থেকেও মাছ ধরা হয়। দেখতেই পারছো আমাদের কিছু গ্রামের ভাইয়েরা এখানে এসে কাজ করতে, এলএনটিতে, সেখানে এসে এখানে মাছ ধরছে। খুব সুন্দর দ্বীপ।